اللهم صل وعلى آله صلاة يا رسول الله عليكم يا رسول الله انظر حالنا يا حبيب لا غيث ما قالنا صلاة دنيا آفاكي فرقتن مارا يا نبي دل غفاهم سن تو پارا یا نبی صلاۃ دنیا نور محمد صلی والا تم بادشاہ بادشاہ کملی والا تم نور محمد صلی والا تم بادشاہ تارنے والا نبی بچانے والا عبد کا معبود سے ملانے والا قبر کبا تم مدینہ والا قبر کبا تم مدینہ والا تم بادشاہ بادشاہ ہاں تم بادشاہ بسم اللہ الرحمن الرحیم ان رحمت اللہ قریب من المحسنین صدق اللہ المولا العظیم وبلغنا رسوله النبی الحبیب الکریم مولای صلی وسلم وبارک علیہ نعمتِ بانٹتا جسے سمتے وہ دیشا نہ گیا ساتھ ہی منشی رحمت کا قلندہ نہ گیا نعمتِ بانٹتا جسے سمتے وہ جیشا نہ گیا ساتھ ہی منشی رحمت کا قلمدہ نہ گیا دل غیب و دل جو تیرے یاد سے مامور رہا ارے سر غیب و سر جھوٹے رے سر غیب و سر جھوٹے رے قدموں پہ قربہ نہ گیا نعمتیں بانٹتا جسے سمتے وہ دیشا نہ گیا
ले खबर जल्द के गैर की तरफ धान हो गया मेरे मौला मेरे मौला मेरे आका तेरे कुर्बा न गया सात ही मुंशिये रहमत का कलम दा न गया आज ले उनकी फना आज मदद मावों से फिर ना मानेंगे क्या मत में अगर मां न गया नेमते बांटता जिसे समते वो जीशा न गया सातो ही मुंशिये रहमत का कलम दा न गया गौसिया अहमदिया तरुण आशेकान परिषद कर्तृक आयोजित आजकेर एक जन अल्लाहर महान वली मुश्किल कुशा हाजत रवा हजरते शाह सूफी सरवर शाह रहमतुल्लाह अलैह कदमे आज उषा नूरानी ईमानी फातेह शरीफ महफिलेर सम्मानित सदर ग्रामी अवस्थित आशेक रसूल नबी प्रेमी घेरा अत्र एलाकार नौजवान मुरब्बियानी किराम आशेक भेरा इंतजामिया कमिटी पर्दानशीन खवातीन मां बनरा रहमानी रहमा कुमुल्लाह ताला फिद्दारन अस्सलामु अलैकुम व रहमतुल्लाह ताला व बरकातु महान मुनिबेर दरबारे लाख कोटि शुक्र आदाय करछि आजकेर ए सन्धिकणे एक जन अल्लाहर वलीर कदमे बसे मिलादे महफिले आसार बसार इंतजामिया कमिटी के आशेक रसूल हैदर के महफिल इंतजाम करार जे रब्बुल आलमीन सुजोग करे दिएछेन से महान अल्लाहर दरबारे सबाई उच्च आवाज बोली अल्हम्दुलिल्लाह अल्लाह पाक आजकेर ए महफिल के कबूल करुन सबाई बोलुन आमीन अल्लाहर वलीर दरबारे बसले एमनिति मानुषेर गुनाह माफ हये जाए एटा कारो मुखेर कथा नय आमार नबी सरकार दो आलम हुजूर कायनात इशाद करेछेन जदि कोनो व्यक्ति निजेर गुनाह के माफ कराते चाय से जन एक जन अल्लाहर बुजुर्ग अल्लाहर वलीर दरबारे चले जाए जिक्र सालहीना कफारा ओली अल्लाहर कदमे बसले ओली अल्लाहर जिक्रे बसले आमार नबी शाद करेछेन ओ आमार उम्मत तोमरा जदि कोनो मकबूल वलीर दरबारे किछुक्षण जदि बसे थाको ताहले तोमादेर गुनार कफारा आल्लाह बानिये दिबेन एसेछो गुनाह निये आर वलीर दरबार थेके घरे जावार समय बेगुना मासूम करे जावार सुजोग हये जाबे ताई आल्लाह आजके आमादेरके सुजोग दियेछेन एकदिके मिलादे महफिले बसार आरेकदिके हलो आल्लाहर एकजन वली हजरते शाह सूफी सरवर शाह रहमतुल्लाह अलैहिर पाक दरबारे आमरा एसेछि एकदिके इबादत अन्यदिके आल्लाहर वलीर सहाबत दुटा जखन समन्वय हय इबादत हबे आल्लाहर वलीदेर सहाबत हासिल हबे
দুটো যখন সমান না হয় ওই মানুষ আর গুনাহগার থাকতে পারে না। ওই মানুষ যদি তাকদীরওয়ালা না হয় আল্লাহর ওলির কদমের সৎকায় সে তাকদীরওয়ালা হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। এটা আশিকদের মাহফিল, গোসল আজম মেজবানদারির বক্ত আশেকান। কারণ জগতে যত আল্লাহর ওলি আছে এগুলা সব আমাদের মাতার তাজ। কারণ আমরা যারা সুন্নি মুসলমান আমরা যেখানে ওলি হয় যেখানে আল্লাহর ওলি সেখানে নিজেকে আমরা ঝুঁকাই দিই, সেখানে আমরা নিজের মন প্রাণ উজাড় করে দিই, আল্লাহর ওলির কদমে নিজেকে এমন ভাবে সবে দিই। কারণ ওলি আল্লাহর কদমে আল্লাহর রহমত পাওয়া যায়। ওলি আল্লাহর কদমে কি পাওয়া যায়? রহমত। যদি সত্যিকার আল্লাহর ওলি হয়, সত্যিকার যদি আল্লাহর বন্ধু হয়, তাহলে সে ওলির দরবারে গেলে মানুষ আল্লাহর থেকে রহমত পেয়ে যায়। আপনি রহমত রহমত কোথায় পাবেন? রহমতের জায়গা আল্লাহ দেখাই দিয়েছেন। আল্লাহ বলেন তোমরা রহমত আর হেদায়েতের জন্য চলে যাও দরবারে গৌসুল আজম মেজবানদারিতে, শাহিনশাহ আদালতে, শাহিনশাহ শ্রীকুটের দরবারে, হযরতে সরওয়ার শাহ রহমতুল্লাহর দরবারে। আমার আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মাসাদিকিন। বন্ধুরা আমার, তোরা আমাকে ভয় করে, ওয়া কুনু মাসাদিকিনদের, সাদিকিন মানে আল্লাহর ওলি, ওলি আল্লাহর কদমে যাও। ওলি আল্লাহর কদমে গেলে, ওলি আল্লাহর কদমে বসলে তোমরা যেভাবে হেদায়েত পাবে সেভাবে আমি আল্লাহর রহমত ওলি আল্লাহর কদম থেকে গোছা দুনিয়া ব্যাপী বন্টন হয়ে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুস্তাফা নূর জনাবে আমরিকুর আফতাবে বরজাল মে মিল্লাদুন সালাতুনিয়া ইয়া রাসূলাল্লাহ উনজুরু হালানা ইয়া হাবিবাল্লাহ ইসমা কালানা সালাতুন ইয়া ওমর আল্লাহ মহান গ্রন্থ কোরআন কারিমে ইরশাদ করেছেন بسم الله الرحمن الرحيم ولو انهم اذ ظلموا انفسكم جاءوك فاستغفر الله واستغفرهم الرسول لوجدوا الله توابا رحيما اي পৃথিবীর মানুষ তুমি নিজেকে গুনাহ করতে করতে গুনার সাগর করে ফেলেছ, গুনাগার বনে গেছ, নিজের উপর জুলুম করেছ, নিজের উপর অত্যাচার করেছ। আমার আল্লাহ বলেন বন্ধুরে তুমি ইস্তিগফার করো, তুমি ওয়াস্তাগফার আহুমুর রসুল, তুমি ইস্তিগফার করো এবং আমার রসুলের দরবারে চলে যাও। যে বন্ধু ইস্তিগফারের নিয়তে গুনাহ মাফ হওয়ার নিয়তে যখন কোন বান্দা নবীজির দরবারে চলে যায়, আমার নবীর যদি সুপারিশ মিলে তখন ওই বান্দা মাসুম বেগুনাহ হয়ে যায়। আল্লাহ বলেন আনফুসাকুম জাউকা ফাস্তাগফারাল্লাহ, তুমি ইস্তিগফার করো। আল্লাহ ইস্তিগফার কোথায় করব? আল্লাহ এটো কোরআনে বলেছেন ওয়াস্তাগফার রাহুমুর রাসূল, তোমরা তওবার নিয়তে
আমার মাহবুব নবীর দরবারে চলে যাও। দয়াল নবীর দরবারে গেলে আল্লাহ বলে লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, যে বান্দা আমার নবীর দরবারে গেলেন গুনাহ মাফ হওয়ার আশায়, নিজেকে সংশোধন করার আশায়। আমার আল্লাহ বলেন তুমি যখন আমার দয়াল নবীর দরবারে এসেছো, আমি আল্লাহ ঘোষণা করলাম লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, আমি আল্লাহকে তোমরা রহমতওয়ালা, আল্লাহকে তোমরা দয়াল মাওলা হিসাবে তোমাদের কাছে পেয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেজন্য এক কবি কত চমৎকার বলেন, মুসিবত না পাই যদি, আরে মুসিবত না পাই যদি করুণা তোমার কবরে হাশরে কি হবে, আমার কবরে হাশরে বলেন মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার কবরে হাশরে কি হবে, আমার কবরে হাশরে কি হবে। আছি গো ডুবে পাপিরি সাগরে, আছি গো ডুবে পাপেরি সাগরে, না জানি কি হবে ওপারে হাসরে, তোমার সুপারিশ বিনে, তোমার সুপারিশ বিনে কেমনে হব পার কবরে হাসরে কি হবে, আমার কবরে হাসরে কি হবে। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার কবরে হাসরে কি হবে, মার কবরে হাসরে কি হবে। সেজন্য ভাইয়েরা আমার, আমার নবী বলেন উম্মত তুমি যখন আমি রসুলের দরবারে এসে গেলাম, আমি রসুলকে তুমি উসিলা মানাইলা, আমি রসুলের সুপারিশ চালাম, অন্য শুনুন আমি রসুলের দরবারে যখন কোন উম্মত দেওয়ানা হয়ে পাগল হয়ে আমি রসুলের দরবারে আসে, আমি রসুল ওই উম্মতকে কখনো ফেরত দিই না। আমার রসুলের দরবার থেকে কোন মুসলমান না, কোন খ্রিস্টান ইহুদি পর্যন্ত কোনদিন ফেরত যায় নাই, কারণ রসুলের দরবারে যখন কোন উম্মত যায়, আমার রসুল বলেন আমার উম্মত যখন প্রেশার নিয়ে, আমার উম্মত যখন মুসিবত নিয়ে, আমার উম্মত যখন অসহায়, আমি রসুলের দরবারে আসলো, আমি রসুলের দরবারে এসে আমি রসুলকে জানিয়ে দিল, কারণ আল্লাহ আমার রসুলকে বানাইতে রসুলকে রহমতুল্লিল হিসাবে বানিয়েছেন, আমার রসুলকে দয়াল নবী হিসাবে বানিয়েছেন। আমার রসুলের কাছে কোন উম্মত যদি হাত বাড়িয়ে দেয়, আমার রসুল ওই ব্যক্তিকে এমন ভাবে দেয় কিয়ামত পর্যন্ত ওই দয়া আর শেষ হবে না। সালাতুনিয়া সেজন্য এক শায়ের কত চমৎকার করে বলেছেন, মহান আল্লাহ আমাদের দয়া করেছে রহমতুল্লিল আলামিনের উম্মত বানাইছে,
রহমতলিল আলামিনের হা মহান আল্লাহ আমাদের দয়া করাছে হে মহান আল্লাহ আমাদের দয়া করাছে হে রহমতলিল সেজন্য কোন উম্মত যদি রসুলের দরবারে যায় আবার রসুল থেকে খালিয়াতে ফিরাই না, কারণ রসুলকে আল্লাহ বানিয়েছেন একমাত্র উম্মতের দেওয়ানা করে, ঠিক কিনা? রসুলকে বানিয়েছেন কি জন্য? উম্মতের দেওয়ানা পরোয়ানা করে। সেজন্য আমার রসুলকে জিব্রিল আমিন বলে, ইয়া রসুল আল্লাহ বিভিন্ন নবীরা তো আসমানে চলে গেছে, আপনিও আসেন না, আপনি আসমানে না, আপনি যাবেন আরশ আজিমের মধ্যে। মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ, ওনারা কোথায়? এক একজনে এক এক আসমানে আছে। আল্লাহ বলেন আপনি আসমানে না, রসুল গো আপনার জন্য আমি আরশ আজিমে এত চমৎকার করেছি, এত সুন্দর করেছি, আপনি দুনিয়াতে নয় আপনি থাকবেন আরশ আজিমে। আমার রসুলকে আল্লাহ আরশ আজিমে নিয়েছেন কিনা? সেজন্য আলা হযরত বলেন, কোন দেতা হয় দেনে কো মুচাহিয়ে, কোন দেতা হয় দেনে কো মুচাহিয়ে, দেনে ওয়ালা হ্যায় চাচা হামারা নবী, দেনে ওয়ালা হ্যায় চাচা হামারা নবী, সবসে আউলা হো আলা হামারা নবী, সবসে বালা হো আলা আসমান হি পর সব নবী রহে গিয়ে, ঠিক কি না? আসমানে নবীরা আছে, আছে না নেই? আলা হযরত সেটাই তো বলছেন, আসমানহি পর সব নবী রহে গে, আসমানহি পর সব নবী রহে গিয়ে, আরশে আজম পে পৌঁছা হামারা নবী, আরশে আজম পে পৌঁছা হামারা নবী, সবসে আউলা ও আলা হামারা নবী, সবসে বালা ও আলা। আল্লাহ আমার নবীকে আরশে নিয়ে গেছেন, কিন্তু আল্লাহ বলেন আপনি আরশে থাকবেন, আমার নবী বলেন না না আয় আল্লাহ আমি আরশে থাকবো না, আমি দুনিয়াতে এসেছি আমার গুনাহগার উম্মতের জন্য, আয় আল্লাহ আমি দুনিয়াতে উম্মতকে নিয়ে থেকে যাব, আমি যাব না, আমি উম্মতকে যারা থাকতে পারবো না। আমার নবী আমাদের জন্য কত দেওয়া না, সেজন্য জিব্রিলকে বলেন, জিব্রিল আমি নাকচ করে দিলাম। আমার রসুল বলেন কিয়ামত পর্যন্ত আমি গুনাহগার উম্মত নিয়ে আমি মদিনার জমিনে থাকব, আমার উম্মতকে বুকে জড়াই নেব। সুবহান, সে রসুল যে রসুল আমাদেরকে ফেলে আরশ আজিমে যায় নাই, অথচ অন্যান্য নবীরা উম্মতকে ফেলে চলে গেছে, ঠিক কিনা? উম্মতকে রেখে চলে গেছে কোথায়? চলে গেছে আর বিভিন্ন আসমানে বিভিন্ন জায়গায়, কিন্তু আমার নবী এমন দয়াল নবী, আমার নবী আমাদেরকে ছেড়ে যাননি, আমাদেরকে বুকে জড়াই ধরে কিয়ামত পর্যন্ত মদিনায় পাক আছে। সেই নবী কি আমাদের মতো? বলেন না, সেই নবী কি আমাদের মতো? সেই নবীকে আজকে যারা মন্দ বলছে, আসলে এরা মুসলমানের তা আছে কি নাই সন্দেহ, কারণ যে নবী চাইলে তার আজিমে থাকতে পারত, যে নবী চাইলে আরামাইশ করতে পারত। আমার নবী বলেন আল্লাহ আপনি যে কথা বলেছেন এটা আর বলবেন না, কিয়ামত পর্যন্ত আমি মাটিতে শয়ন করব একমাত্র আমার গুনাহগার উম্মতের জন্য।
তো সেই দয়াল নবী কত মায়ার নবী সেই নবীকে আজকে অনেকে আমাদের মতো বলতে যায় অনেক জালিমরা বলে নবী কিছু করতে পারে না অথচ গোটা দুনিয়ার সাজাবার কারণ হলো আমার নবী এই দুনিয়া সাজাবার কারণ হলো আমার নবী সেজন্য নবীর শানে গোস্তাখি করা যাবে না গোস্তাখি করা যাবে না সেজন্য আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম ইন্নাল লাযীনা ইয়ুযুনাল্লাহা ওয়া রাসূলাহু লানাহুমুল্লাহ ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ وعد لهم عذابا مهينا আমার আল্লাহ বলছেন আল্লাহ এবং রাসূলের শানে যদি কোনো বান্দা বেয়াদবি করে আল্লাহ এবং রাসূলের শানে কোনো বান্দা যদি গোস্তাখি করে আমার আল্লাহ বলেন নালাহুমুল্লাহু লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া দুনিয়াতে তার উপর লানত ওয়াল আখিরা আখারাতে লানত আমার আল্লাহ বলেন এটাতে শেষ নয় যারা আমার রসুলের সাথে গোস্তাখি করবে আমি আল্লাহ ওয়াদা লাহুম আযাবাম মুহিনা আমি কিয়ামতের ময়দানে বড় বড় আযাব দিয়ে ওই বান্দাদেরকে ধ্বংস করে দেব কারণ আল্লাহ সব সহ্য করতে পারে কিন্তু রসুল পাকের বেয়াদবি সহ্য করতে পারে সেজন্য আমার হাদিসে পাকে আছে আমার নবী সাহাবাই কেরামদেরকে নিয়ে বয়ান দিচ্ছিলেন এক শত শত সাহাবি আমার নবীর নূরানি জবান থেকে বয়ান শুনছেন এমন সময় একজন সাহাবি যার নাম আসওয়াদ ইবনুল কায়েস ওই সাহাবি ছিল বদির বদির মানে কি বহারা বলেন না কি বদির মানে কি কানে শুনে না অর্থাৎ বহারা তো বহারা মানুষ কোন কথা বলার সময় একটু জোরও করে বলে ঠিক না সে মনে করো যে সে শুনে না কিন্তু আমিও শুনতেছি না যেমন আমাকে একজন ডাকতেছে হুজুর অথচ আমি তার প্রায় সামনে এরকম জোরে করে ডাকতে হয়নি কারণ কি উনি বহারা উনি সবাইকে সমান মনে করতেছে আর কি তো উনি কি করলেন উনি আমার নবী সাহাবি উনি শত শত মানুষের ভিতরে উনি হঠাৎ করে একটু আওয়াজ করে কথা বলেছেন আওয়াজ করে কি করলেন কথা বলেছেন এমন টাইমের মধ্যে আল্লাহ জিব্রিলকে আমার নবীর কাছে পাঠিয়ে দিলেন জিব্রিল এসে বলল ইয়া রাসূলুল্লাহ আপনার এই ওয়াজের মধ্যে যে আওয়াজ করেছেন বা যারা আওয়াজ করবে তার শত বছরের এবাদত সব নষ্ট হয়ে যাবে রসুল পাকের শানে বেয়াদবির কি পরিমাণ দেখেন আপনার আওয়াজের মধ্যে যারা আওয়াজ করবে তাদের সমস্ত এবাদত কি হয়ে যাবে নষ্ট হয়ে যাবে আল্লাহ সঙ্গে সঙ্গে আয়াত নাজিল করছেন আনতাবাতা আমালুকুম ওয়ান্তুম লা তাশউরুন যারা আমার নবীর আওয়াজের উপর আওয়াজ করে যারা আমার নবীর শানের উপর বেয়াদবি করে আল্লাহ বলেন 100 বছরের আবাদত 200 বছরের আবাদত কোটি বছরের আবাদত নবীর শানে বেয়াদবি করার কারণে আল্লাহ সব ধ্বংস করে দেবেন কারণ আল্লাহ সব কথা সহ্য করতে পারে কিন্তু নবীর শানে বেয়াদবি সহ্য করতে জোরে বলেন না নবীর শানে বেয়াদবি সহ্য করতে পারেন আল্লাহর নবী রাসূল করিম রাউফুর রহিম সিনালম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত কানা আওয়াজ করে বললেন আনতাবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন ও আসহাবে কিরাম তোমরা যদি আমি রাসূলের আওয়াজের উপর আওয়াজ দিয়ে কথা বলো আমি রাসূলের শানে আঘাত হয়ে যায় আর যারা রাসূলের শানে আঘাত করে আল্লাহ তাদের
কবুলকৃত ইবাদত আমার আল্লাহ নষ্ট করে দেয়। আল্লাহ কি করে দেয়? কবুলকৃত ইবাদত নষ্ট হয়ে যায় শুধু রসুলের সাথে গোস্তাক হওয়ার কারণে, রসুলের সাথে বেয়াদবি হওয়ার কারণে। কবুল হয়েছে, হজ কবুল হয়েছে, জাকাত কবুল হয়েছে, সদকা কবুল হয়েছে, রোজা কবুল হয়েছে, নামাজ কবুল হয়েছে। আল্লাহ বলেন যেগুলো কবুল হয়েছে সেগুলো আমি বরবাদ করে দেব যদি কিঞ্চিৎ পরিমাণ জীবনের কোন ক্ষেত্রে আমার রসুলের সাথে বেয়াদবি হয়। আমার রসুলের সাথে কি হয়? জোরে বলেন কি হয়? বেয়াদবি হয়। কারণ এটা দয়াল নবীর শান, এগুলো বুঝতে হবে। কারণ দয়াল নবী ছাড়া কোনো উপায়, বলেন নবী ছাড়া কোনো উপায় আসেনি, নবী ছাড়া কোনো উপায় আসেনি। সেই জন্য স্যার বলছেন তীর বনের রহমত নবী কোরআনে প্রমাণ আশিক বিনে কে বুঝিবে দয়াল জোরে আশিক বিনে আদম থেকে ঈসা নবী নফসে নফসে বলে বেনে সবি আরে উম্মত উম্মত বলে বেনে দাবি উম্মত উম্মত বলে বেনে নবি হাসরের ময়দান আশিক বিনে কে বুঝিবে জোরে জোরে আশিক বিনে যত কথা বলে মধুরে মত মিঠা মিঠা হতা হই হই মিঠা মিঠা হতা হই হই হয় নিব ইমান আশিক বিনে কে বুঝিবে জোরে জোরে আশিক বিনে কে বুঝি তীর্বনের রহমত নবী তীর্বনের রহমত নবী কোরআনে প্রমাণ আশিক বিনে কে বুঝিবে বলতে চেয়েছিলাম আমার নবী বলেন আমার কথার উপর কারো কথা চলবে না আমি রসুলের সামনে আঘাত চলবে না আল্লাহ আয়াত নাজিল করেছেন আন্তাবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশুরুন এবার সবাই কিরাম আমি রসুলের সামনে গোস্তাকি যদি হয়ে যায় তোমাদের কবুলকৃত ইবাদত আল্লাহ নষ্ট করে দেবেন এই কথা যখন সাহাবাদের মাঝে বলা হয়েছে সমস্ত সাহাবারা ভয় পেয়ে গেছে না জানি কার বিয়াদুফি হয়ে গেছে সাহাবায়ে কিরাম এবার সবাই বাসায় চলে যায় একজন সাহাবী যার নাম আসওয়াত ইবনুল কায়েস উনি বললেন মনে হয় আমার আওয়াজটা বড় হয়েছে যেহেতু আমি তো বহারা ছিলাম আসওয়াত ইবনুল কায়েস এবার গড়ে চলে গেলেন গড়ে যাওয়ার পর বিবিকে বললেন বিবি রে আমার তো হজ বরবাদ হয়ে গেছে আমার তো সাবরাতের ইবাদত নষ্ট হয়ে গেছে আমার তো রোজা নষ্ট হয়ে গেছে বিবি বললেন কি হয়েছে এই বিবি শুনো আমি রসুলের দরবারে একটু আওয়াজ করে কথা বলেছি আল্লাহ আয়াত নাজিল করেছেন যদি কোনো ব্যক্তি রসুলের উপর কথা বলে তার কবুলকৃত ইবাদত নষ্ট হয়ে যাবে আমি তো আওয়াজ করে বলেছি কারণ আমি তো বহারা সেই জন্য মনে হয় আয়াতটা নাজিল হয়ে গেছে ও বিবি আমার ইবাদত যেহেতু নষ্ট হয়েছে আমার রসুলের সামনে যেহেতু গোস্তাকি হয়ে গেছে আমি আসওয়াত ইবনুল কায়েস আমার এই জীবন আর রাখবো না এবার বিবিকে বললেন বিবি গো তুমি রশি নাও বিবি রশি আনলেন আসওয়াত ইবনুল কায়েস দুই হাত বেঁধে ফেললেন আসওয়াত ইবনুল কায়েসের হাত বেঁধে ফেললেন আসওয়াত ইবনুল কায়েসকে একটা রুমে ঢুকাই দিলেন আসওয়াত ইবনুল কায়েসকে তালো লাগিয়ে দিলেন আসওয়াত ইবনুল কায়েস বলেন বিবি আমি রসুলের সামনে গোস্তাকি করেছি অতএব এই জীবনটা রাখার কোনো মানই হয় না এই জীবনটা রাখার কোনো মানই কারণ রসুলের সামনে বেয়াদবি করার আগে নিজে মরে যাওয়াটা ভালো কারণ
এটাই তো উম্মতের নিয়ম। আসওয়াদ ইবনে কায়েস বলেন, আমি যেহেতু কিঞ্চিত বেয়াদবি করে ফেলেছি, আমার ইবাদত নষ্ট হয়েছে, দুনিয়ার সব যাইতে পারে, আমার জান যাবে, আমার মাল যাবে, আমার সন্তান যাবে, আমি নিজে কুরবান হব, খোদার কসম আমার নবীর শানে হস্তা কি আমি আসওয়াদ ইবনে কায়েস বরদাস্ত করতে পারবো না, ঠিক কিনা? এটাই তো আশেকের মামলা, ঠিক কিনা? এটা আশেকের মামলা। এখন এই আশেকের মামলাগুলো অনেক বাতিলদার দেখে না, অনেক বাতিল্লা কি সে যে না আলা হযরত বলেন তোরা দেখবি না, তো তোদের চোখ তো শেষ, চোখ কি চোখ আসেনি? সেদিন আলা হযরত এটু একটা নাদ দিয়ে বলেছেন, আহা আলা হযরত বলেন, সূর্য জ্বলতে পাপতে চাঁদ ইশারাতে বচাত আন্দে নজিবি দেখলে কুদরত রাসূলুল্লাহ কি আন্দে নজিদি দেখলে কুদরত রাসূলুল্লাহ কি তোমরা তো আদা আন্দে নজিদি মানি এরা নজদি আর কি বুঝেন নাই, বর্তমান যুগে এদেরকে অন্য কিছু বলে আর কি, তখন ছিল নজদি, এক সময় ছিল এটা, আর সময় ছিল এটা, এখন হয়েছে হেফাজতি, ঠিক না? ঠিক, এরা শুধু রূপ পাল্টায়, এরা কি করে জানেননি? রূপ পাল্টায় এরা সময়ে সময়ে, কি পাল্টায় জোরে বলেন, কি পাল্টায়? রূপ পাল্টায়। তো সেই জন্য আলা হযরত বলেন, ওই নজদি আদা নজদি দেখলে কুদরত রাসূলুল্লাহ কি, জোরে বলুন না সুবহানাল্লাহ। সেজন্য আলা হযরত আরেক জায়গায় কত চমৎকার বলেছেন, জিসকা কোই সানি নেহি ওয়া নবী হামারা হে, জিসকা কোই সানি নেহি ওয়া নবী হামারা হে, দুনিয়ার মানুষ তো আমার নবীর মতো হবে না, হবে না, কোন নবীর মতো আমার নবীর মতো নাই। সেজন্য জিসকা কোই সানি নেহি ওয়া নবী হামারা হে, মুস্তফা কি আজিমত কা হদ হে না কি নারা হে, সালাত দুনিয়া জোর পর হে তুফা বি ডগমগায়া নয়া বি, সুবহানাল্লাহ, জোর পর হে তুফা বি ডগমগায়া নয়া বি, জোর পর তুফা বি ডগমগায়া নয়া বি, আপ জব করম কর দে তো সামনে কিনারা হে, আপ জব করম কর দে তো সামনে কিনারা হে, মুস্তফা কি আজিমত কা হদ হে না কি নারা হে, সালাত দুনিয়া কথা ছিল কোথায়, আসওয়াদ ইবনে কায়েস গড়ের মধ্যে জালখানার মতো বন্ধ হয়ে গেছে, হাত পা বাঁধা, হাত বাঁধা পা বাঁধা, খানা নাই পিনা নাই, আসওয়াদ ইবনে কায়েসের বিবি দুই চক্কের পারে ছেড়ে দিলেন, জিজ্ঞেস করলেন স্বামী গো কদিন থাকবেন, আসওয়াদ ইবনে কায়েস বলছেন বিবি আমার নবীর সাথে বেয়াদবি হয়ে গেছে, আমি এই জীবনটা রাখতে চাই না, কারণ আমার জীবন কোরবান হবে, তারপরও আমার নবীর শানের কোনো আঘাত করা যাবে না, ঠিক না? এটাই তো আশেকের মামলা। তখন আসওয়াদ ইবনে কায়েস একেবারে খানা পিনা ছেড়ে দিয়েছেন, এদিকে বিবি হু হু করে কান্না দিলেন, হঠাৎ করে একদিন একজন নবীর সাহাবি আসওয়াদ ইবনে কায়েসের ঘর দিয়ে যাচ্ছিলেন, আসওয়াদ ইবনে কায়েসের ঘর থেকে কান্নার আওয়াজ পেল, তখন ওই সাহাবি আসওয়াদ ইবনে কায়েসের ঘরে ঢুকলেন, দেখলেন বিবি কান্না দিচ্ছেন, বিবিকে জিজ্ঞেস করলেন, ও আসওয়াদ ইবনে কায়েসের স্ত্রী আপনি কাঁদছেন কেন? বলে যে দেখো দেখো আসওয়াদ ইবনে কায়েস আসামির মতো হয়ে খানা পিনা ছেড়ে দিয়েছেন,
এই কথাটা একটু নবীজির দরবারে বলে দিও। ওই সাহাবী দৌড়তে দৌড়তে আমার নবীর দরবারে আসলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার একজন পাগল সাহাবী, আশেক সাহাবী আসওয়াদ ইবনুল কায়েস আসাবির মত হয়ে ঘরে বসে আছে, আপনার সামনে কিঞ্চিত পরিমাণ গোস্তাকি হয়েছে, ইয়া রাসূলুল্লাহ তাকে একটু দয়া করেন না। সঙ্গে সঙ্গে আল্লাহ জিব্রিলকে প্রেরণ করেছেন, জিব্রিল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, আপনার ওই আশিক ওই আসওয়াদ ইবনুল কায়েসের ভিতর এমন প্রেম, এমন ভালোবাসা, এমন মহাব্বত, সে আপনার জন্য মরতেও রাজি, তার বিবিকে বিধবা করতে রাজি, সন্তানদেরকে এতিম করতে রাজি, তারপর আপনার সাহানে গোস্তাকি। আসওয়াদ ইবনুল কায়েস সহ্য করবে না। আল্লাহ বলেছেন, আল্লাহ কবুল করে মাফ করে দিয়েছে। এ কথা যখন বললেন জিব্রিল আমার নবীকে, আমার নবী বলেন, আমি রসুলও আসওয়াদ ইবনুল কায়েসকে মাফ করে দিলাম। আল্লাহু আকবার।